আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। আজকে আমরা সমুদ্র ভ্রমণে বের হয়েছি। আমরা এসেছি আটলান্টিক মহাসাগরে ত্রুভিল একটি বিচে। এই বিচটা প্যারিস থেকে অনেক দূর। আপনারা বলতে পারেন ঢাকা টু কক্সবাজার, এতখানি দূর। তবে আমরা মাত্র 3 ঘন্টায় চলে এসেছি। আপনারা তো সবাই জানেনই এখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন, আর গাড়ি কত ফাস্ট চলে, যার কারণে সেটা পসিবল হয়েছে। এই তো আমরা একদম পানির কাছে চলে এসেছি। তবে এখন ভাটা চলতেছে, ভাটা শেষ সময়, জোয়ার আসা অলরেডি শুরু হয়ে গেছে। তো ভাটার কারণে যেখানে কিছু পানি জমা ছিল সেখানে এই মাছগুলো আটকে গেছে। দেখুন কত সুন্দর। ক্যামেরায় মাছগুলো ছোট দেখা যাচ্ছে, আসলে এগুলো এত ছোট নয়, যথেষ্ট বড়ই। অসংখ্য অসংখ্য মাছ, একদম যতখানি জায়গাতে পানি আটকে আছে পুরোটা ভর্তি এত মাছ। আমি প্রত্যেক সামারেই 2টা করে বিচে বা একটা বিচে তো ঘুরি, অনেকগুলো বিচে ঘুরেছি। তবে এই বিচটার মতো এত মাছ আর কোনো বিচে দেখিনি। দেখেন আমার হাজবেন্ডের কত খুশি, সে খালি হাতে মাছ ধরার চেষ্টা করতেছে। আসলে সমুদ্রের পাড়ে আসলে মনটা বাচ্চাদের মতো হয়ে যায়, সবকিছু অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। ছোট বাচ্চারা মাছ ধরার চেষ্টা করতেছে, সেও তাদের সাথে মাছ ধরতেছে। খালি হাতে তো আর ধরা যায় না। আমিও অনেকক্ষণ ট্রাই করেছি, কিন্তু একটাও ধরতে পারিনি। আস্তে আস্তে পানি বাড়তেছে, জোয়ার আসা শুরু হয়েছে। একটু আগে এই জায়গাটা একেবারে চরের মতো ছিল, শুধু বালি আর বালি ছিল। মাত্র 15 মিনিটের ব্যবধানে এতখানি পানি চলে এসেছে। আর 20 মিনিটের মধ্যেই পানিতে প্রায় ভরে যাবে। আমরা জোয়ার আসার জন্য অপেক্ষা করতেছি, পানিতে নামবো, অনেকক্ষণ ভিজবো। ভিজবো বললে ভুল হবে, আসলে ইচ্ছে মতো ডোবাবো, কারণ সবসময় তো আর সুযোগ হয় না। একমাত্র এই সমুদ্র ভ্রমণে আসলে, পানির কাছে আসলে এটা সম্ভব হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বীজটা কত সুন্দর। এই বেবিটা অনেকক্ষণ যাবত মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। সমুদ্রের পাড়ে আসলে অসম্ভব রকম ভালো লাগা কাজ করে। আসলে ইউরোপ তো শীত প্রধান দেশ, প্রায় 8 মাসের মতোই শীত থাকে। তখন ঘরের মধ্যে ঘাপটি মেরে পড়ে থাকা ছাড়া তেমন কিছুই করা থাকে না। আমরা অনেক মনে প্রাণে সামারের জন্য অপেক্ষা করি, যে কবে সামার আসবে, কবে একটু বাইরে যাব, কখন রোদ উঠবে, বিশেষ করে সমুদ্রের পাড়ে যাব। এই আশায় আশায় দিনগুলো পার করি। মাত্র 2টা মাস এদেশে গরম থাকে, এই 2 মাসে ইচ্ছে মতো ঘোরা হয়, কারণ ঠান্ডার সময় তো সেটা পসিবল হয় না। এখন পুরোপুরি জোয়ার এসে গেছে, দেখেন এখন শুধু পানি আর পানি, কোনো রকম বালু দেখাই যাচ্ছে না। তবে এটা আমরা একদম বিচের উপরে এসেছিলাম যখন, তখন কি শুট করেছিলাম। আমি চারপাশটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই বীজটা অনেক বড়, আপনারা জেনে থাকবেন ফ্রান্সে এরকম অসংখ্য ছোট ছোট বীজ আছে। আমাদের দেশে কক্সবাজারের মতো এত লং বিচ এদেশে হয় না।
ছোট ছোট 1-1.5 কিলোমিটার লম্বা এরকম হয়। তবে আমি যতগুলো বিচে গিয়েছি সবগুলো আরও ছোট ছিল। আমার দেখা এই বিচটাই সবচেয়ে বেশি বড় এবং সবচেয়ে বেশি সুন্দর। প্রচুর মানুষ এখানে। এখন কয়টা বাজে? 11টা বা 11:30 বাজে। 2টা নাগাদ আরও বেশি মানুষ হবে এবং পুরো জায়গাটা ভরে যাবে। আমরা তখনই পানিতে নামবো, সেজন্য অপেক্ষা করতেছিলাম। সবাই পানিতে নামার প্রস্তুতি নিচ্ছে অলরেডি। সমুদ্রের পানি একটু ঠান্ডা থাকে। প্রথমে নামলে মনে হয় যেন অনেক ঠান্ডা লাগবে, কিন্তু একটুখানি ভিজলে বা একটা ডুব দিয়ে উঠলেই তখন অ্যাডজাস্ট হয়ে যায়, তখন আর সমস্যা হয় না। তখন ঢেউয়ের সাথে ভাসতে ভাসতে পানিতে ভেজা মজাই আলাদা। খুব ভালো লাগে। খাও খাও, নীরবে খাও। এটা উপরের অংশটুকু। এই জায়গাটা অনেক বড়, তো যার কারণে ছোট একটু পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে, খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। আপনারা একটু দেখেন চারপাশটা কত সুন্দর। এই যে যে বলগুলো খেলতেছে, এটা এদেশের এক ধরনের জাতীয় খেলার মতো বলতে পারেন, বয়স্কদের জাতীয় খেলা। মুরব্বীরা খেলে। ওকে, আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।